হ্যালো গাইস, ওয়েলকাম টু মাই চ্যানেল। আজকে আমি আপনাদের মধ্যে যে বিষয়টি নিয়ে হাজির হয়েছি সেটি হলো 3x3 রুবিক্স কিউবের সেকেন্ড লেয়ার কীভাবে সলভ করে। তো সেকেন্ড লেয়ার সলভ করার জন্য আমাদের সর্বপ্রথম দেখতে হবে, সর্বপ্রথম আমাদের কিছু মুভ জেনে নিতে হবে। যেমন যদি আমরা ডান হাতেরটা উপরে দিই সেটা হবে রাইট, এবং ডান হাতেরটা যদি নিচে দিই তাহলে সেটা হবে লেফট। আর যদি উপরেরটা আমরা এইদিকে দিই তাহলে সেটা হবে আপ, এবং উপরেরটা যদি এদিকে দেই তাহলে সেটা হবে আপ ইনভার্স বা প্রাইম অনেকেই বলে, তো আপনারা আপ ইনভার্স বলতে পারেন। এরপর লেফটেরটা পুরোটাই রাইটের চেয়ে ভিন্ন, যেমন আমরা রাইটেরটা উপরে দিয়েছিলাম, তো এটা আমরা নিচে দেবো। লেফটেরটা নিচে দিলে হবে লেফট, আর উপরে দিলে হবে লেফট ইনভার্স। তো এই কয়টা মুভস জানা থাকলেই আজকে আপনারা সেকেন্ড লেয়ার সলভ করতে পারবেন। এখন আপনাদের মূল আলোচনা, যেমন এখন আমরা সলভ করব যে কোনো একটি বেয়ার। যেমন এই বেয়ারটা সলভ করার জন্য আমাদের প্রথমে দেখতে হবে এখানকার সেন্টার পিস এবং এখানকার সেন্টার পিস। তো এখানকার সেন্টার পিস আছে নীল এবং এখানকার সেন্টার পিস আছে হলুদ। তো আমাদের নীল হলুদের একটা এস পিস খুঁজে বের করতে হবে। নীল হলুদের একটা এস পিস থাকবে ফুল কিউবের ভিতরে। তো এই যে আমরা পেয়ে গেছি নীল হলুদ। আমরা হলুদটাকে হলুদের সাথে ম্যাচ করাবো, যেমন এরকম একটা টি হবে, টি শেপ। পরে এটা আমরা এখন দেখব যে এই নীল কালারটা কোন দিকে যায়। ডান দিকে গেলে রাইটের সূত্র, আর যদি বাম দিকে যায় তাহলে লেফটের সূত্র। তো আমরা যদি বাম দিকে যাই তাহলে আমরা 3টা মুভস দিব। যেমন এখন আমরা দেখব যে এস পিচের উপরে কালারটা কোন দিকে আছে। এস পিচের উপরে কালার নীল আছে হলো বাম দিকে। তো বাম দিকে থাকার কারণে আমরা এখন লেফটের সূত্রটা ব্যবহার করব। লেফটের সূত্রটা হলো যদি বাম দিকে থাকে তাহলে আমরা আগে উপরেরটা ডান দিকে একটা মুভস দিব, তারপর অ্যালগরিদমটা মানে সূত্রটা ফেলবো। যেমন লেফট ইনভার্স আপ লেফট। পরে দেখেন এই যে এখানে একটা বেয়ার তৈরি হয়ে গেছে। এই যে এখন এই বেয়ারটা এখানে ইনসার্ট করতে হবে। সেজন্য আমরা প্রথমে এদিকে একটা মুভস দিয়ে নিব, তারপর এই বেয়ারটাকে এখানে সেট করার জন্য আমরা উপরেরটাকে এদিকে দিব, তারপর সিম্পলি কয়েকটা মুভস দিয়ে মিলিয়ে দেব। এরপরে অন্য একটা বেয়ার, যেমন এই বেয়ারটাই ধরি। এখানে কি কালার আছে, একটা টি শেপ বানাতে হবে। তো এখানকার বেয়ারটা হলো যে সবুজ আর হলো হলুদ, সবুজ হলুদের এই যে এখানে আবার লেফটের অ্যালগরিদমটা পড়ছে। তো লেফটের অ্যালগরিদম আমরা জেনে নিচ্ছি। এইদিকে একটা মুভ দেওয়ার পর লেফট ইনভার্স আপ লেফট, এই যে একটা বেয়ার তৈরি হয়ে গেছে। পরে এইদিকে মুভস দেওয়ার পর এটাকে আমরা এদিকে এনে দেবো, আর